একটা ডিমের একটা মানে সবজি বানাবো, তরকারি ডিমের একটা। তো এখানে অন্য কিছু আমি কিচ্ছু দিব না, শুধু একটু লবণ দেব। তো আমি এখানে এই যে মানে অল্প বেশি প্রয়োজনে দিব না, অল্প লবণ দিব। এটা ভালো করে আমি মিক্স করে নেব। তো বন্ধুরা এটা আমি ঘুরিয়ে নিয়েছি ভালো করে গুঁড়ো হয়ে গেছে। এবার আমি একটু নিয়েছি টিফিন বক্স। এবার টিফিন বক্স নিয়েছি, ভালো তেল লাগিয়ে নেব আমি এটার মধ্যে। তেলটা দিচ্ছি এই কারণে যে ভালো করে উঠে যাবে, এটা খুব সহজে উঠে যাবে। এবার ডিমটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এটা আমি বন্ধ করে কড়াইয়ের মধ্যে গরম জল দিয়েছি, জল বসে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি এটা বসাই দেবো এখানে, দিয়ে ঢাকা দেব। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ সিদ্ধ না হয় দেখবো। তো বন্ধুরা এটা হয়ে গেছে, জলটা অনেক শুকিয়ে গেছে। আমি নামাবো এখন। দেখতে পাচ্ছেন জলটা নেই, শুকিয়ে গেছে। গ্যাস বন্ধ করে দেবো। এটা একটু ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরে করবো, খুব গরম আছে। তো এটা ঢালতে গেলে মাঝখানে ভেঙে গেছে, পিস পিস করে কেটে নিব। আপনারা যত বড় মানে যে হিসেবে খেতে চান সেই হিসেবে কেটে নেবেন। পিস পিস করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এবার তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দেবো, কারণ এটা ভাজতে হবে। একটু আমি হলুদ দিয়ে দেবো, দিয়ে এগুলো ভেজে দেবো পিস পিস। এটা কিন্তু নরম হয়েছে। যারা মাছ খেতে চায় না এইভাবে করে দেবেন, বুঝতে পারবেন আর মাছ খাচ্ছে না অন্য কিছু খাচ্ছে না। এইভাবে আমি এবার সুন্দর করে লাল লাল করে ভেজে দেব। কত সুন্দর রঙটা হয়েছে। আপনারা চাইলে এগুলো এমনি পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে বানাতে পারেন। আমি এটা বানাবো মানে অল্প পটল আলু আর কোয়াশ দিয়ে মাখা মাখা করে বানাবো। কি সুন্দর সফট হয়েছে ফুলগুলো। তো বন্ধুরা ডিম ভাজার তেলটার মধ্যে আমি জিরা দিয়ে দিলাম। আপনারা চাইলে এমনি পেঁয়াজ বাটা রসুন বাটা লঙ্কা বাটা দিয়ে মাখা মাখা করতে পারেন। আমি একটু সবজি দিয়ে বানাবো, সবজি দিয়ে দিই। লবণ ডিমের মধ্যে লবণ দেওয়া হয়, তাই আমি অল্প দিলাম। ভালো করে একটু ভেজে নেবো আগে এগুলো। এখানে আমি দিব মশলা দেবো। এখানে আমি বেটে নিয়েছি, এখানে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা আর হলো পেঁয়াজ বাটা। তো আমি এগুলো দিয়ে দিব এবার।
ভেজে নেবো। যখন না ভাজলে গন্ধ করবে। কাঁচা পেঁয়াজ আর রসুন আছে, সেগুলো ভালো করে ভাজতে হবে। গ্যাস আমি বাড়িয়ে দিয়েছি। সবজিটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। আমি এবার অল্প একটু জল দিয়ে আবার একটু ভাজবো। সবজিটাকে আরো একটু কষতে হবে। আর একটু ভালো করে ভাজতে থাকবে, কারণ মশলার গন্ধটা থাকবে, সবজি খেতে চায় না আমাদের বাড়িতে। এর জন্য চাপা দিয়ে দেবো, তাতে সিদ্ধ হয়ে যাবে। টমেটো তো বন্ধুরা, সবজিটা আমার কষা হয়ে গেছে। আমি এখানে একটু জল দিয়েছিলাম, লেগে যাচ্ছিল তাই। তো সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে, কষা হয়ে গেছে। এবার আমি জল দিব, আর একটু সিদ্ধ করে হিসেবে জল দিব। তাহলে আমি 5 মিনিট চাপা দিয়ে দেবো। জলটা ফুটবে একটু। আমার হয়ে গেছে, এই যে ডিমের ঝোলটা হয়ে গেছে, আমার সিদ্ধ হয়ে গেছে এগুলো। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। তো আমি ডিমগুলো সব দিয়ে দিলাম। এটার মধ্যে আবার রসটা ঢুকে যাবে, ঢুকে গেলে আরো বড় বড় দেখতে লাগবে। মনে হচ্ছে কাতল মাছের পেটি, ওটাও মনে হচ্ছে। সবজিটা আমার ফুটে গেছে, হয়ে গেছে সবজিটা। আমি নামাবো। আমি ঝোল ঝোল করলাম একটু, আপনারা চাইলে মাখা মাখা করতে পারেন। আমি ঝোল করেছি। এবার আমি এটাকে নামাবো। তো বন্ধুরা দেখুন, ডিমের রেসিপি একটা হয়ে গেল।